20,000 টাকায় পেয়ে যাবে। মাত্র 20,000 টাকা মোবাইলের দামে গাড়ি, চলে যাও বাড়ি। এত সুন্দর গাড়িটাকে মাত্র 25,000 টাকায়। কি বস, তো ভালো তো? ভালো না থাকলে আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন নতুন সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি রয়েছি PM বাইক বাজার। তো ফুল ডিটেলস তোমাদের আমি ভিডিওর মধ্যে অল ক্লিয়ার করে দেবো। ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। তো বন্ধুরা, তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলের মধ্যে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্ট করে দেবো। লেটস গেট স্টার্টেড। ওকে বন্ধুরা, সো এখন মারুফদা আমাদের সামনে রয়েছে, আর কম বেশি তোমরা ম্যানেজার সাহেবকে চেনো। মারুফদা কেমন আছো আজকের বলো তো? ভালো আছে, কিন্তু খুব গরম পড়েছে না, একটু নিজেদেরকে ঠিকঠাক রাখতে হবে। প্রচুর ওয়েদার, একদম মানে কি বলবো, গরমি হ্যায়। গরম এখন একটু গরম বেশি। তো মারুফদা, তুমি এখন আমাদের জানিয়ে দাও আজকের এই PM বাইক বাজারে সব থেকে আমরা স্টার্টিং কত টাকায় কমে বাইক আমরা পেয়ে যাব? সব থেকে কম আমাদের এখানে একটা মোবাইলের দামে 20,000 টাকায় গাড়ি পেয়ে যাবে। 20,000 টাকায়। মারুফদা, আমরা শোরুমের যে অ্যাড্রেসটা সেটা আমরা ভিডিও লাস্টে বলে দেবো। তার আগে আমরা গাড়িগুলোকে দেখে নেবো কি গাড়ি রয়েছে এবং কতটা দাম কমে আমরা পেয়ে যাচ্ছি এবং কি কন্ডিশনে। তো আমরা প্রথমে এক সাইড থেকে দেখে নেবো। আমরা প্রথমে দেখছি যে একটা রেড কালারের মডেল সুপার স্প্লেন্ডার BS6। ওকে মারুফদা, এখানে যে প্রত্যেকটা গাড়ির মধ্যে সেলফ এবং কি ব্যাটারি মানে কমপ্লিট রেডি? সেলফ স্টার্ট গাড়ি, অল গাড়ি সেলফ স্টার্ট, নো প্রবলেম হিয়ার। ওকে ঠিক আছে। প্রথমে আমি গাড়িটাকে এখানে দেখাবো। সুপার স্প্লেন্ডার মডেল তোমরা দেখে নাও, রেড কালারের মডেল রয়েছে। মারুফদা, এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা কোন সালের, তুমি কি দামে রাখতে চলেছো? এটা 2022 এর মডেল, ঠিক আছে? ওকে, 2022 এর মডেল, আর এটা মাত্র আমরা 63,000 টাকায় BS6 এর স্প্লেন্ডার পেয়ে যাবেন আপনারা। ওকে, সুপার মাইলেজ কার, জানো তো এটা সবাই। ওকে, নেক্সট TVS। এটা TVS স্টার সিটি রয়েছে। ওকে, একটু আউটলুকটাকে আমি দেখাবো প্রথমে যে কি কন্ডিশনের মধ্যে আউটলুকটাকে রয়েছে। তোমরা জাস্ট কালার পেন্ট কন্ডিশনটাকে দেখে নাও। ওকে মারুফদা, এটা কোন সালের মডেল? এটা 2020 প্রায় শেষের গাড়ি, শেষে, ঠিক আছে? এটা আপনার মাত্র 48,000 টাকায় পেয়ে যাবে। BS6 এর গাড়ি রয়েছে, BS6 এর স্টার সিটি একদম 48 এ। 2020 শেষের গাড়ি, 21 এর বললেই চলে। ওকে, ঠিক আছে, আমাদের বিরাট স্যারের অ্যাডভাইস স্টার সিটি। তারপর আরেকটা ভাই রয়েছে TVS। একদম এটা কি মডেল রয়েছে? একদম সেম, দুই ভাইয়ের মানে সেম বয়স রয়েছে। এটাও 20 শেষের গাড়ি, এটাও 48 as you like, যেটা ইচ্ছা নিতে পারো। ওকে, দুটো 48 এ পেয়ে যাবে স্টার সিটি। হ্যাঁ। আরেকটাও রয়েছে দেখছি, এটা সুপার স্প্লেন্ডার। হ্যাঁ, BS4 এর গাড়ি রয়েছে, BS4 এর মডেল। কন্ডিশনটাকে দেখাবো, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, পেন্ট কন্ডিশনটাকে দেখতে হবে। ওকে মারুফদা, এই যে মডেলটা আমরা দেখছি, হ্যাঁ, কোন সালের মডেল? এটাও 2020 শেষ। এখানে বেশিরভাগ গাড়িগুলো সালের শেষের গাড়ি রয়েছে, যে সাল এই শেষের গাড়ি। এটাও 20 শেষের গাড়ি রয়েছে। এটা আপনারা 58,000 এ পেয়ে যাবেন। 58,000। ওকে, সুপার কন্ডিশন রয়েছে, সেলফ স্টার্ট গাড়ি। নেক্সট এটা রয়েছে CBSP সাইন রয়েছে, এটা SP সাইন। কালার কম্বিনেশনটা দেখিয়ে দাও। খুবই একটা দারুণ মডেল, মানে রেড কালার, তো খুবই একটা দারুণ গ্লোসি রয়েছে একদম। CV স্ক্র্যাচলেস রয়েছে একদম, রাইট। এখানে তো ভিডিওতে দেখানো যাচ্ছে একদম। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকেও একদম দেখাতে পারো। Honda CV 125। হ্যাঁ, SP এবং ডিসের সাথে মডেলটা রয়েছে, এবং তোমরা এটার মধ্যে কম্বি ব্রেক সাপোর্টিং তোমরা পেয়ে যাচ্ছ। দাদা, এই মডেলটা কোন সালের? আর মোর ডিমান্ডেবল গাড়ি BS4 এই যে গাড়িটা ডিমান্ডেবল গাড়ি। এটা 19 এর শেষের গাড়ি রয়েছে। এটা আপনার 57,000 এ পেয়ে যাবেন। 57 একদম 57,000 টাকা গাড়িটা পেয়ে যাবেন। ওকে, 57। নেক্সট, ওর ভাই একই, এটাও 19 এর শেষের গাড়ি রয়েছে। আপনি দেখান কালার কম্বিনেশনটা। এটা তো ডিস রয়েছে। হ্যাঁ, জাস্ট কন্ডিশনটাকে তোমরা দেখে নাও, পেন্ট কন্ডিশন, ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকেও দেখে নাও। জাস্ট তোমরা দেখেই তো বুঝতে পারছো যে কি কন্ডিশনের মধ্যে রয়েছে, কালার পেন্ট কন্ডিশন। মারুফদা, এটা কোন সালের মডেল? এটাও 19 এর শেষ রয়েছে। এটার দামও সেম, 57 রয়েছে। 57। হ্যাঁ। ওকে, তোমরা দেখে নাও, 19 এর শেষে 57 এ তোমরা ফাইনালি পেয়ে যাচ্ছ 57,000 টাকা। তারপর আরেকটা রয়েছে হন্ডারি মডেল। হ্যাঁ, SP সাইন রয়েছে BS4 এর। BS4 এর SP সাইন। তোমরা এটার মধ্যে ডিসপ্লে পেয়ে যাচ্ছ। ফ্রন্ট সাইডের টায়ার কন্ডিশন দেখে নাও। এটা ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটা দেখে নাও কি অবস্থায় রয়েছে, এবং পেন্ট কন্ডিশন
ওকে মারুফ দা এটা কোন সালের মডেল? এটা 2018 শেষের গাড়ি রয়েছে, এটা আপনার মাত্র 48,000 এ পেয়ে যাবেন। 48 মাত্র 48,000 টাকায় BS4 SP সাইন পেয়ে যাচ্ছেন, একদম মাইলেজ ওয়ালা কার, ব্যবসার জন্য একদম কাজে লাগবে এটা। নেক্সট এটাও রয়েছে, এটাও হন্ডা, একদম হন্ডা। হন্ডা কি মডেল? এটা SP সাইন রয়েছে। SP সাইন। গানটা বন্ধ। দারুণ একটা মডেল, তোমরা দেখে নাও SP সাইন। সব ভাই ভাই দাঁড়িয়ে আছে। এটা কি BS4 এর না 3? এটা BS4 এর, সব BS4 এর মডেল। কোন সালের? এটা 16 শেষ রয়েছে। 16 শেষে। হ্যাঁ। কালার কন্ডিশন তো দেখা যাচ্ছে খুব একটা দারুণ কালার রয়েছে, সুন্দর একদম গ্লোজি কালার রয়েছে। এটা আপনারা মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন। মাত্র 45? মাত্র 45 এ পেয়ে যাবেন। ওকে, খুবই একটা ভালো মডেল। নেক্সট আরেকটা ভাই দাঁড়িয়ে রয়েছে, ওই একই সময়ের গাড়ি, এটা 2018 এর গাড়ি রয়েছে। ওকে, ঠিক আছে, তো এটাও আপনারা 45,000 এ পেয়ে যাবেন। 45 এজ ইউ লাইক, যেটা নিতে পারেন। ঠিক আছে, এখানে অনেক ভাই দাঁড়িয়ে আছে, একই বিভিন্ন কালারের রয়েছে, একই কোম্পানি গাড়ি হন্ডার। 45 এ ফাইনাল? হ্যাঁ, 45 এ ফাইনাল। এটা ব্ল্যাক কালারের উপরে রয়েছে, তোমরা দেখে নাও। এটা কি PS ব্লু বলা হয়। ওকে, নেক্সট এটা ওর ভাই দাঁড়িয়ে রয়েছে, এটা একটু পরে হয়েছে, 2019 এর গাড়ি রয়েছে। 19 এর মডেল। এটা 19 এর শেষেরই গাড়ি রয়েছে। এটা আপনারা মাত্র 55,000 টাকায় পেয়ে যাবেন। 55? মাত্র 55,000 টাকায় পেয়ে যাবেন। এটাতেও তো ডিস রয়েছে। হ্যাঁ, ডিস এবং কম্বি ব্রেকিং সাপোর্ট রয়েছে। একদম একদম। কন্ডিশনটাকে দেখে নাও, তাহলে ফাইনালি কতই পেয়ে যাচ্ছে? 55,000 টাকায় পেয়ে যাবেন। 55ই ফাইনাল, দেখে নাও। একদম। ওকে, তারপরেও রয়েছে আবারও হন্ডা। ওকে, মডেলটা তোমরা দেখে নাও, আবারও হন্ডা রয়েছে। আর ডিস পেয়ে যাচ্ছে, কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। ফ্রন্ট টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। আর এখানে স্টিকার করা রয়েছে, তোমরা দেখে নাও, হায়াবুসা। তারপরে সাইডের পেন্ট কন্ডিশনটাকে তোমাদের দেখাবো, জাস্ট কন্ডিশনটাকে তোমরা দেখে নাও। তো মারুফ দা, এই যে মডেলটা আমরা দেখছি হন্ডার, খুবই একটা দারুণ মডেল, একদম ডিমান্ডেবল কার। BS6 কার রয়েছে এখন অন রোড। এইসব নতুন গাড়ি 1,06,000 এর কাছাকাছি চলে গিয়েছে। এটা 2021 এর শেষের গাড়ি রয়েছে, ক্যাশের গাড়ি, কাগজপত্র পুরো কমপ্লিট। আমাদের এখানে প্রায় গাড়ি, আমাদের কোনো অসুবিধা নেই কাগজপত্রে। এটা 70,000 পড়ে যাবে আপনার। 70,000 কাগজ কমপ্লিট, একদম সব ক্যাশের গাড়ি রয়েছে, ক্যাশে একদম সুপার। কালার কম্বিনেশনটা দেখিয়ে দেন, দরকার নাম্বারটা শো করিয়ে দেন, অসুবিধা নেই। ওকে, এখন আমরা দেখে নেবো নেক্সট মডেল রয়েছে আবার হন্ডা ইউনিকর্ন। ইউনিকর্ন, যেটার জন্য বললেন না যে স্টার্ট কত থেকে, এই মোবাইলের দামে গাড়ি পেয়ে যাবে। মোবাইলের দামে? মোবাইলের দামে মাত্র। এটা 2011 এর গাড়ি রয়েছে। ওকে, 11 শেষের গাড়ি রয়েছে। এটা মাত্র 20,000 টাকায় পেয়ে যাবে। মাত্র 20,000 টাকা। মোবাইলের দামে গাড়ি, চলে যাও বাড়ি। একদম পুরোপুরি মোবাইলের দামে। তোমরা দেখে নাও, সামনে ডিজও তোমরা পেয়ে যাচ্ছ, আর টায়ার কন্ডিশন তো দেখিয়ে দিচ্ছি। 20,000 টাকার মধ্যে তোমরা আর কি চাও? একটা পুরনো চালের ভাতে বার রয়েছে, একদম একদম। আর ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটা দেখে নাও, দেখিয়ে দাও। দারুণ একটা গুটির মধ্যে তোমরা টায়ারটাকে পেয়ে যাচ্ছ। ওকে, এখন আমরা দেখে নেবো নেক্সট মডেল। দেখতে পাচ্ছি রয়েছে একটা ডিসকভার, সরি পালসার রয়েছে, পালসার 180। হ্যাঁ, তো পালসার 180 রয়েছে, তোমরা দেখে নাও। ভালো করে একবার দেখানোর চেষ্টা করবো। সামনে ফ্রন্ট টায়ার এবং এখানে তোমরা দেখে নাও ডিস কন্ডিশন। এপারে এই সাইডে দেখে দাও, পেন্ট কন্ডিশনটাকেও তোমরা দেখে নাও। জাস্ট ভালো করে তোমাদের আমি দেখানোর চেষ্টা করবো। এটা 180 রয়েছে, 180 সিসি। 180 সিসির মডেল রয়েছে, তোমরা দেখে নাও। ওকে মারুফ দা, এই মডেলটা কোন সালের আর তুমি কি দামে রাখতে চলেছো? এটা 2012 গাড়ি রয়েছে। এত সুন্দর গাড়িটাকে মাত্র 25,000 টাকায়, 2012 25,000 এ আমরা এটা প্রোভাইড করব কাস্টমারকে। 25,000 টাকায় তুমি ফাইনালি এই মডেলটা দিয়ে দেবে, একদম। তো বন্ধুরা দেখে নাও, 25,000 টাকায় তোমরা 2012 মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। খুবই একটা ভালো 180 পালসার মডেল তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে রয়েছে যে অ্যাচিভার রয়েছে। হ্যাঁ, হিরো অ্যাচিভার। আচ্ছা, এই অ্যাচিভারটা কত সিসির মডেল? এগুলো 150 সিসির মডেল। তার মানে কি মাইলেজ কি ভালো আশা করা যায়? আপনি তো পাবেন 150 সিসি বলতে আপনি 45 প্লাস তো পাবেন। 45 প্লাস লং এ পেয়ে যাবেন, লং এ। তো তোমরা দেখে নাও, 14 শেষের মডেল রয়েছে। তোমরা ডিসপ্লে যাচ্ছ, তোমাদের একবার হ্যান্ডেলটাকে ঘুরিয়ে একটু দেখিয়ে দাও। মডেলটার মধ্যে তোমরা ডিসপ্লে যাচ্ছ, দেখে নাও অ্যাচিভার। এবং পেন্ট কন্ডিশন রয়েছে গ্লেসি রেড কালার। দেখতে হবে ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে। ওকে, আর মিটার কনসোলটাকে তোমরা দেখে নাও। ওকে মারুফ দা, এই যে মডেলটা আমরা দেখলাম অ্যাচিভার, তো কোন সালের? এটা 14 শেষের গাড়ি রয়েছে। ওকে, এটা মাত্র 35,000 এ পেয়ে যাবেন। 35? হ্যাঁ, 35,000 টাকায় পেয়ে যাবেন। 35,000 এ তোমরা ফাইনালি পেয়ে যাবে। স্ক্রিনশট মেরে রাখবেন, একদমই বিপ্লবকে বলে দেবেন, বা আমাদের তো নাম্বার দেয়া আছে, কল করবেন, কাজ শেষ। নেক্সট রয়েছে RS 200। এটা বুকিং অলরেডি হয়ে গিয়েছে, বুকিং হয়ে গেছে। এটা নিউ টাউন থেকে বুকিং হয়েছে, আজকেরই হয়ে গেছে। কালার দেখাচ্ছি না যেহেতু হয়ে গেছে।
তো আমরা নেক্সট মডেল দেখছি একটা রয়েছে জেডার, রেজেডার। হ্যাঁ রেজেডার এখন লেটেস্ট মডেল ইয়ামার একটা স্কুটার তোমরা দেখে নাও রেজেডার। জাস্ট কন্ডিশনটাকে তোমরা দেখো, আর সামনের টায়ার কন্ডিশন এবং সামনে তো তোমরা ডিসপ্লেই যাচ্ছ, কালার কম্বিনেশনটাও একদম সুপার রয়েছে, কালারটাও তো দেখা যাচ্ছে। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকেও দেখে নাও। ওকে মারুফদা, হ্যাঁ এই মডেলটা BS3 না 4? এটা BS6 এর গাড়ি, 21 এর শেষের গাড়ি, 22 বললে চলে, 6 এর মডেল, একদম লেটেস্ট কোম্পানি। ওকে কি দামে রাখছো? এটা 62,000 টাকা পেয়ে যাবেন। 62 তে ফাইনালি তুমি দিয়ে দেবে? একদম একদম BS6 এর গাড়ি রয়েছে। ওকে, তারপরে আরেকটা আমরা দেখছি যে এটা হিরো, ভালো হিরো HF ডিলাক্স রয়েছে, তার মানে তো মাইলেজ কিং মডেল, একদম মাইলেজ কিং, প্ল্যাটিনার ভাই, এটা ধরো একদম প্ল্যাটিনার ভাই, সার্ভিস দূর থেকে দেখাবো একদম। HF ডিলাক্স, এটাও BS6 এর কার রয়েছে, এটা BS6 এর বাইক, একদম BS6 21 এর শেষের গাড়ি রয়েছে। তোমরা দেখে নাও, জাস্ট কন্ডিশনটাকে তোমরা দেখো, একটু ক্লিন তোমরা গাড়িটাকে পেয়ে যাবে, একদম ক্লিন ফেস রয়েছে, তোমরা দেখে নাও। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটা দেখাবো। ওকে মারুফদা, এটা BS4 এর নাকি? না না BS6 এর গাড়ি, 21 এর শেষ বলছি। 21? ও আচ্ছা আচ্ছা, 6 এর। এটা আপনি 52,000 টাকা পেয়ে যাবেন। 52,000 টাকা, মাত্র 52,000 টাকা এই মাইলেজ ওয়ালা গাড়ি পেয়ে যাবেন। যেসব ভাইরা ব্যবসা করতে চাও, একদমই একদম এইসব কার নিয়ে ব্যবসা আরম্ভ করে দাও, কোনো অসুবিধা নেই। তারপরে আমরা আছি PM বাইক, একদমই। তারপরে দেখছি যে একটা রয়েছে, এটাও BS6 এর গাড়ি রয়েছে, BS6 এর রয়েছে হন্ডা, এটা কি SP125, ওই তো নিউ দাঁড়িয়ে আছে না, নিউ মডেল এই দাঁড়িয়ে আছে, তোমরা দেখো। আর তার ভাই এটা একটু আগে এসেছে, হ্যাঁ। তো মডেলটাকে তোমরা দেখে নাও। সামনে এটার মধ্যে তোমরা ডাম ব্রেক পেয়ে যাচ্ছ, একদম ডাম ব্রেক মডেল রয়েছে, আর সাইডে যে পেন্ট কন্ডিশন তোমরা দেখে নাও। দেখিয়ে দাও। ওকে, ব্যাক সাইডে একবার তোমাদের দেখাবো, জাস্ট কন্ডিশনটাকে দেখে নাও। ওকে মারুফদা, এই যে মডেলটা আমরা দেখলাম, এই মডেলটা কোন সালের আর কি দামে রাখছো? এটা 20 শেষের গাড়ি রয়েছে। ওকে, তো এটা আপনারা 62,000 টাকা পেয়ে যাবেন। 62 তে? কারণ এই গাড়ির, এই নতুন গাড়ি এখন অন রোড 1,06,000 এর কাছাকাছি চলে, 1,06,000? হ্যাঁ 1,05,000 কত দাম রয়েছে, তো 6 এর কাছাকাছি আপনার দাম। তো আমরা তাহলে এই মডেলটা ফাইনালি কত পাচ্ছি? 62,000 টাকা পেয়ে যাবেন। 62 তে পেয়ে যাচ্ছি, একদম একদম। ওকে, এখন আমরা দেখে নেবো নেক্সট মডেল। ওকে মারুফদা, আমরা যে নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি, Honda X-Blade, Honda X-Blade, জনপ্রিয়তা ভালো রয়েছে, একদম ভারী গাড়ি না, ভারী গাড়ি, এবং লং ট্রিপের জন্য এই গাড়িগুলো ভালো কাজে লাগে। মাইলেজও তো মনে হয় খুব ভালো পাওয়া যায়, 50 মানে 50 এর কাছাকাছি পাবে, হয়তো না হলো অন্তত 40 প্লাস তো পাওয়া যাবে, 40 প্লাস তো অবভিয়াসলি হবে। তো খুবই একটা ভালো, মানে গাড়িটা একটু ভারী গাড়ি, তো তোমরা বুঝতেই পারছো। সামনে তোমরা ডিসপ্লে যাচ্ছে এবং ABS এর সাথে দেখে নাও, ABS প্লেট রয়েছে, এবং ফ্রন্টের টায়ার কন্ডিশন আর এর যে পেন্ট কন্ডিশন, যেটা একটু ক্লোজলি তোমাদের দেখানোর চেষ্টা করব। দেখে নাও পেন্ট কন্ডিশন, যেটা এখানে দেখে মনে হচ্ছে মারুফদা এই গাড়িটার কিন্তু বয়স বেশি নয়, এটা 19 এর শেষের গাড়ি রয়েছে, 19 এর 20 গাড়ি বললেই চলে, এটা 20 বললেই চলে। একটু দেখাবো, তোমরা ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকেও দেখে নাও, আর টেল লাইট তো তোমরা দেখেই বুঝতে পারছো। ওকে, এবং সাইডে যতগুলো গার্ড রয়েছে না, তোমরা এখানে দেখে নাও, প্রত্যেকটা গার্ড তোমরা ইনস্টলই পেয়ে যাচ্ছ, সারি গার্ড পার্ট যেগুলো সব রয়েছে করে রেখেছে, একদম কাস্টমারটা ভালো ছিল। তো খুবই একটা ভালো গাড়ি। BS6 এর এটা না 4, BS4 এর গাড়ি রয়েছে। তো মারুফদা এটা এখন জানিয়ে দাও, আবার সালটা জানিয়ে তুমি দামটা জানাও। 19 তো BS6 এর, এটা 19 এর শেষেরই গাড়ি রয়েছে। ওকে, এটা 65,000, 65, 65,000 টাকায় X-Blade পেয়ে যাবেন আপনারা। 65 তে তোমরা পেয়ে যাচ্ছ X-Blade। এখন এইসব গাড়ি অন রোড যা হয়েছে 140 এর উপরে হয়ে গিয়েছে, 140 আর বেশি। ওকে, আমরা তারপরে দেখবো যে একটা সুপার স্প্লেন্ডার, একদম মাইলেজেবল কার রয়েছে আমাদের, হিরোর মডেল। একদম প্রথমে আউটলুকটাকে দেখানোর চেষ্টা করব, আর ক্লোজ লুকটাকে একটু দেখাবো, তোমরা দেখে নাও। টায়ার কন্ডিশন, ওকে, পেন্ট কন্ডিশনটাকে দেখে নাও, একটু ক্লোজ দেখাবো। ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকেও দেখানোর চেষ্টা করব। মারুফদা, এই যে মডেলটা আমরা দেখলাম সুপার স্প্লেন্ডার, BS4 এর মডেল? না 21 এর, এটা BS6। 21 এর গাড়ি রয়েছে, লেটেস্ট মডেল রয়েছে। এটা মাত্র বিপ্লব আমরা 55,000 টাকায় প্রোভাইড করব। BS6 55? একদম, এটা এখন মানে গাড়িটা এখন 1 লাখের উপরে গাড়ির দাম রয়েছে, 1 লাখের উপরে, হ্যাঁ 3-4 পেরিয়ে গেছে, আবার এক্সট্রা মডেল 1,07,000 হয়ে গিয়েছে সব গাড়ির দাম এখন। তাহলে 65 তে ফাইনাল? না 55 এ ফাইনাল, 55, সরি 55, 55, ওকে। নেক্সট মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে আরটিআর 4V রয়েছে, 2V রয়েছে, 2V 160 মডেলটা তোমরা দেখে নাও। সামনে তোমরা তো ডিস পেয়েই যাচ্ছ, আর ব্যাক সাইডেও রয়েছে ডিস, ডবল ডিসের মডেল। তোমাদের একটু ভালো করে আমি দেখাবো, দেখে নাও।
ব্যাক সাইডেও ডিস রয়েছে এবং যে পেন্ট কন্ডিশন তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে তোমরা মিটার কনসোলটাকেও দেখে নাও, আর তোমাদের দেখাবো একটু আউটলুকটাকে তোমরা দেখে নাও। ওকে, খুবই একটা ভালো মডেল। মারুফদা জানিয়ে দাও কোন সালের মডেল? এটা 19-এর শেষের গাড়ি রয়েছে, মানে সম্ভবত আগস্ট সেপ্টেম্বর হতে পারে। তো এটা আপনার মাত্র 53,000 টাকা পেয়ে যাবেন। 53 ফাইন। এত সুন্দর কালার কম্বিনেশন গাড়ি আপনি মাত্র তোমরা দেখে নাও 53,000 টাকা। 53। ওকে মারুফদা, এখানে তো আরো প্রচুর মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি একদম, রয়েছে বাইকের সাথেও স্কুটার। একদম একদম খুব ভালো ভালো মডেল এখানে রয়েছে, এগুলো আমরা দেখাবো পার্ট 2 তে, কারণ পার্ট 1 এ যদি আমরা দেখাতে থাকি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে একদম আর আমাদের বন্ধুদের দেখতে সমস্যা হবে। একদম তো সেক্ষেত্রে তুমি এখন জানিয়ে দাও তোমার শোরুমের অ্যাড্রেস আর লোকেশনটা। আমার শোরুমে এখানে সব মানে বাই ট্রেন যদি আসতে চান তাহলে শিয়ালদা থেকে 3টে লোকাল রয়েছে, একটা ডায়মন্ড হারবার, একটা নামখানা, একটা লক্ষ্মীকান্তপুর। যদি ডায়মন্ড হারবার আসেন তাহলে ডায়মন্ডে নেমে ওখান থেকে বাসে মাত্র 20 মিনিট। যদি লক্ষ্মীকান্তপুরে আসেন তাহলে লক্ষ্মীকান্তপুরে নেমে ওখান থেকে অটোতে মাত্র ওই 15-20 মিনিট। আর যদি নামখানা লোকাল ধরেন তাহলে আমাদের এই কুলপি স্টেশন নামবেন, টোটোতে 5 মিনিট। পিএম বাইক বাজার একদম মেন রোডের কাছে, একদম জাতীয় সড়ক। যদি বাসে কেউ আসতে চান ধর্মতলা থেকে, ঠিক আছে, এসপ্ল্যানেড যেটা বলা, ওখান থেকে বাস ধরে নামখানা বা বকখালি বা গঙ্গাসাগরগামী যে কোনো বাসে উঠে কুলপি বাস স্টপেজ নেমে যাবেন, বা চাইলে আমার শোরুমের কাছে নেমে যেতে পারেন। জাতীয় সড়ক সামনে বিপ্লব দেখিয়ে দাও, একদম মেন রোডের কাছে আমাদের শোরুম রয়েছে। ওকে, কোনো চাপ নেই। এরপরও আরেকটা প্রশ্নই ওঠে মারুফদা, যে আমরা যদি বাইক কিনতে চাই আমাদের কি হোম ডেলিভারি দেওয়া হবে? না না, হোম এক্ষেত্রে না না, আমাদের স্টার্ট হয়নি এখনো, আমাদের হয়নি। আচ্ছা, আরেকটা কথা তুমি জানিয়ে দাও, ফাইন্যান্সটা কি অ্যাভেলেবেল রেখেছো এখন? না, রিফাইন্যান্স এখন অ্যাভেলেবেল হয়নি। তো এখন তুমি ফাইনাল কথাটা জানিয়ে দাও, এখানে যেটা নাম ট্রান্সফারের জন্য বন্ধুরা যেটা বলে থাকে, নাম ট্রান্সফার কতদিন সময় লাগছে এবং কোর্ট পেপার, অথরাইজেশন, নটারি পেপার, এইগুলো একটু তুমি ডিটেলসে জানিয়ে দাও। ঠিক আছে, যারা অথরাইজ করতে চাইবে তাদের তো লাইসেন্স লাগবে, অথরাইজ আমরা করে দেবো, ঠিক আছে। তো তারপরে নটারি পাওয়ার অফ অ্যাটর্নি যেটা বলা, ওটাও আমাদের এখানে করা হয়। নাম ট্রান্সফার করলে আপনার অবশ্যই মানে কাগজ কমপ্লিট থাকলে অবশ্যই তো তুমি নাম ট্রান্সফার পেয়ে যাবে, অসুবিধা নেই। ওটা আপনার নিজের খরচায় করতে হবে। এবং নাম ট্রান্সফারটা কতদিন সময় লেগে যাচ্ছে? নাম ট্রান্সফারটা আপনার মানে ওটা তো 1 থেকে 2 দিনে নাম ট্রান্সফার হয়ে যাবে। 2 দিনে নাম ট্রান্সফার? কাস্টমার 2 জন হলেই তো হয়ে যায়। ওকে, হ্যাঁ হ্যাঁ, যার গাড়ি সে থাকলো, যে কিনছে সে থাকলো। ওকে মানবদা, চলো আমরা আর বেশি না সময় নষ্ট করে পার্ট 2 তে আমরা শিফট হয়ে যাবো। ওকে ওকে মানবদা, থ্যাংক ইউ। ওকে বন্ধুরা, এখানে প্রত্যেকটা মডেল আমরা দেখিয়ে দিয়েছি কি কি মডেল ছিল এবং কতটা ডিসকাউন্টের সাথে আমরা মডেলগুলো পেয়ে যাচ্ছি। আশা করছি মডেলগুলো তোমাদের পছন্দ হয়েছে। মডেলগুলোকে বুক করতে হলে কি করতে হবে, শোরুমের নাম্বার আমি ডিসপ্লের মধ্যে ফ্ল্যাশ করে দিয়েছি, ওখানে গিয়ে তোমরা কল করে গাড়িগুলোকে বুক করো। অনলাইনে পেমেন্টের ব্যবস্থা এখানে রয়েছে। এবং শোরুমে ভিজিট করতে হলে শোরুমের যে অল কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশানে ড্রপ করে দিয়েছি, ওখানে গিয়ে তোমরা চেক আউট করো। তো বন্ধুরা, ততক্ষণ তোমরা ভালো থেকো। আর তোমরা যদি আমার এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। ততক্ষণের জন্য টাটা।